আচ্ছা না হ্যাঁ ঠিক আছে। আর যদি বা খাও সিগারেট একটু লিটিল মানে সামান্য বললেন সিগারেট বলে বিড়ি খেলেন দাদা? বিড়ি হ্যাঁ বিড়ি আচ্ছা ঠিক আছে। বিড়ি সিগারেট ছেড়ে বিড়ি সিগারেট খাওয়াতে তো একটু ভালো লাগে দূর থেকে। রামজি তুমি বলো মানে হালকা হালকা গন্ধ। আরে জিতন দিয়েছিল ওইটা ঘটনাটা বলো। কি জঘন্য সিগারেটের ওই বিড়ির গন্ধ। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার ওয়েলকাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। আর এখানে স্পেশাল একজনের সাথে দেখা করতে যাব আমি। তিনি হলেন রানু মণ্ডল। তো তিনিও এখানেই থাকে কাছাকাছি। তো আমি তার সাথে একটু যাব দেখা করতে। তো এসছি যখন, এবার চান্সটা কেন মিস করবো জানি না। রানুদি কীরকম রিয়াকশান দেবে আমাকে, কী ফেস করব। তো রানুদির জন্য একটু মিষ্টি এনেছি আর একটু আম এনেছি, কারণ এখন এই সময় আমটা তো একেবারে স্পেশাল। তো একটু মিষ্টি আম নিয়ে যাবো, জানি না রানুদি অ্যাকসেপ্ট করবে কি না বা কীরকম রিয়াকশান দেবে। তো চলো দেখা যাক কী রিয়াকশান পাই। যাবো তো চলো দেখা যাক, তোমাদেরকেও দেখাবো কী হতে চলেছে ব্যাপারটা। আমরা সবাই সবাই ট্রেনে উঠে পড়েছি টোটোতে আর যাচ্ছি রানু মণ্ডলের বাড়িতে। চলো দেখা যাক, একটুখানি রাস্তা, বাট যারা বললো যে টোটো করেই চলো। চলো টোটো করে যাচ্ছি, দেখা যাক মণ্ডল কী করছে আর কী রিয়াকশন পায়। আমরা সবাই তিনজনই নার্ভাস বল। চলো নার্ভাস আমরা। এই যে রানু মণ্ডলের মিষ্টি আম নিয়েছি, দেখা যাক রানু মণ্ডল কী করে। আমরা চলে এসেছি রানুদির বাড়ির গলিতে। আর অনেকটা ঘুরতে হয়েছে, মানে খুঁজে পাচ্ছিলাম না রানুদির বাড়িটা কোন দিকে। তো ঘুরতে ঘুরতে ঠিক পৌঁছেই গেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। যতটা পেরেছি চেষ্টা করেছি, তো চলো সাথে থাকো। তো আমি এসে পড়েছি রানুদির বাড়িতে, তো চলো দেখো। একটা সাংবাদিক এসছে, তো এসে গেছি, দেখো রানুদির বাড়িটা দেখো। আসো তোমার জন্য একটু অল্প জিনিস এনেছি, তুমি যদি খাও খুব খুশি হব। মিষ্টি একটু রানুদি, তোমার শরীর কেমন আছে? ভালো আছে। তুমি এখন কি করছিলে রানুদি? চিকেন বানাচ্ছি। চিকেনটা এখন কি হবে বলো তো? হ্যাঁ, বয়েল করে রাখলাম। আচ্ছা, চিকেনটা কেমন করে বানাচ্ছো একটু যদি বলো। এখন আপাতত বলা যাবে না, আমি জাস্ট এর মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ ঢেলেছি, নুনও ঢেলেছি। সিদ্ধ হচ্ছে। এরপর কি করবে এটাকে? তারপরে পেঁয়াজ সব জোগাড় করতে হবে, তারপরে তেল ঢালতে হবে, তারপরে পেঁয়াজের মধ্যে ওটাকে ঢালতে হবে। আচ্ছা, খাবে তুমি? জানি না তো কি মিষ্টি। রসগোল্লা, তুমি কি রসগোল্লা ভালোবাসো? আমার কোন রসগোল্লা সেটা দেখতে হবে। সেই কালকে রাতে কোনো পেতনিতে না ভূতে খেয়েছিল, খেয়ে আর অন্য কোনো বাজে রসগোল্লা। না না, আমাদের সামনে একদম বানানো রসগোল্লা, তোমার জন্য স্পেশালি ভাবে। খাও, একটা মিষ্টি খাও, দেখো কেমন ভালো লাগে কিনা তোমার। একটু খেয়ে দেখো। ভালো লাগে। ওই গন্ধ নেই, কাপড়টা নামাও মুখ থেকে। একটু খেয়ে দেখো, ভালো লেগেছে তোমার? ঠিক, এখানে রাখছি, তুমি পরে খেও। আচ্ছা, না বিড়ি খেতে হবে না। আচ্ছা না হ্যাঁ ঠিক আছে। আর যদি বা খাও সিগারেট একটু লিটিল মানে সামান্য। বললেন সিগারেট বলে বিড়ি খেলেন দাদা? বিড়ি হ্যাঁ বিড়ি আচ্ছা ঠিক আছে। বিড়ি সিগারেট ছেড়ে বিড়ি সিগারেট খাওয়াতে তো একটু ভালো লাগে দূর থেকে। রামজি তুমি বলো মানে হালকা হালকা গন্ধ। আরে জিতন দিয়েছিল ওইটা ঘটনাটা বলো। কি জঘন্য সিগারেটের ওই বিড়ির গন্ধ।
সো এখন ব্যাপার হচ্ছে যে হ্যাঁ আর জিতেন্দ্র ছিল তো জিতেন্দ্র কালকে এসছে, আমি বুঝতে পারছিলাম না আমাদের এই ঘরের থেকে কিছু মানে এই যে দেওয়াল আছে না ঘরে, এই দেওয়ালের থেকে ওনার কিছুটা